কিরে কম্পিটিশন লড়বি তাহলে এই সাউন্ড সেন্টার ওর মোজামের সামনে চলে আয় এবার আর তোকে পাছায় মারবো না কুকুরের মতো পিটিয়ে মারবো আবে সালা তোকে তো সবার সামনে কুত্তার মতো হারালাম আর লজ্জা থাকলে পালিয়ে যা आकाश কোনো চাপ নেই দু প্যাক মারো আর নেচে যাও যা Mixed by DJ Ovi and Sagar. Bahadurpur. साउंड सेंटर खानपुर हुगली কিরে ভাই খেলা তো জমিয়ে দিলাম डीजे आकाश रिकॉर्डिंग কিরে ভাই খেলা তো জমিয়ে দিলাম
ऑडियो में आकाश रिकॉर्डिंग।